তো গাইস আপনারা এই যে ডাকটিনের কাজগুলো দেখতেছেন, এটা একটা অটো রাইস মিলের ভিতরে। তো এই ডাকটিনের কাজগুলা অনেক জায়গায় টেরা ফুটা হয়ে গেছে। এই কাজগুলো আমরা রিফাইরিং করে সুন্দর করে নতুন করে আবার করে দিতেছি। তো আমি আপনাদের দেখাইতেছি কিভাবে এই কাজগুলা রিফাইরিং, এই দেখেন নতুন মাল আমরা বানাইতেছি এবং কি কিছু ডাক বানায় ডাকগুলা কাটিং করতেছি। তো এইভাবে আমরা কাজগুলা করে যাচ্ছি। তো আমরা অনেকগুলা ডাক বানাইছি, যে ডাকগুলো আমরা ফিটিং দিব, ফিটিংয়ের সময় অবশ্যই আপনাদের দেখাবো। আর কিছু ডাক আমরা নতুনভাবে তৈরি করতেছি, আর কিছু ডাক আগের আছে যেগুলা বাইরে ঘুরে সোজা করে আবার লাগাই দিব। তো এই যে একটা ডাক দেখছেন, এই ডাকটা বানাইছি, এই ডাকটা বানায় একটু বড় হয়েছে, তো আমরা গ্যান্ডিং দিয়ে কাইটে নিতেছি। তো আপনারা জানেন অবশ্যই ডাক ফিটিংয়ের পর কেসি দিয়ে কাটা যায় না, কিংবা কাতানি দিয়ে কাটা যায় না। তো ফিটিংয়ের পর ডাকটা গ্যান্ডিং দিয়ে কাটা লাগে। তুমি তো এক সাইডে আমার দাঁড়ায় এক সহকারী সাইডে দাঁড়ায় গ্যান্ডিং দিয়ে ডাকটা তোমার কাইটে সোজা একটা নিতেছে। মেশিন থাকবো না, এক এই সাইডে ডাকটা কাইটে আমার নেওয়ার সাইডে পর থাকো, এই ডাকের সাথে যাতে ফুটে আর গেলে ওদিক দুইটা জায়গা। ডাক আমরা ফিটিং দেব। আর তারপর দুই মাথায় দুইটা এলবো ফিটিং দিয়ে তারপর উপরে যে আপনাদের আগে দেখাইলাম এগুলা ওইখানে নিয়ে আমরা আর এই ডাকগুলো ফিটিং দিয়ে দিব। ধরেন ধরেন সর্বলাস্টে আমি আপনাদের দেখাবো বড় একটা ডিগ্রির একটা এলবো বানাইছি, এই যে দেখেন।